আসসালামু আলাইকুম, আমি সামি। আজকে আমি আমার জীবনের প্রথম মেট্রো ট্রেন চলা অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। আমি গতকালকে এসেছিলাম ঢাকায় আমার চাচাতো বোনের বিয়েতে। তো আজকে রাত্রে আবার আমি সুনামগঞ্জে ফিরে যাব, কিন্তু সারাদিন কি করব হঠাৎ মাথায় আসলো যে যেহেতু মেট্রো ট্রেন চলা হয় নাই, তাই এই দিনটা এই মেট্রো ট্রেনের অভিজ্ঞতা এবং বাংলাদেশের মেট্রো ট্রেনের সার্ভিসটা আপনাদের সামনে তুলে ধরি। তাই আমরা 3 ভাই একসাথে বের হয়ে গেলাম মেট্রো ট্রেন চলার জন্য। অ্যাডভোকেট রুহুল তুহিন, উনি আমার ফুফুতো ভাই। উনি সুনামগঞ্জ জেলা জজ কোর্টে আইনজীবী হিসেবে আছেন। ব্যারিস্টার আবিদুল হক, উনি আমার চাচাতো ভাই। উনি হাইকোর্টে আইনজীবী হিসেবে আছেন। দুজনেরই পূর্ণাঙ্গ পরিচয় আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। মেট্রো স্টেশনে 2 ধরনের টিকিট কাটার কাউন্টার আছে। একটা হচ্ছে স্বয়ংক্রিয় মেশিনে নিজে নিজে টিকিট সংগ্রহ করা যায়, আরেকটা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা যায়। আমাদের প্রথমবার তুহিন ভাই যাওয়ার সময় লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করেছেন এবং আসার সময় আবিদ ভাই নিজে টিকিটটা কম্পিউটার থেকে কেটেছেন। আমরা টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। মেট্রো ট্রেনে আরও একটা সুবিধা আছে, এমআরট পাস। এটা নির্দিষ্ট একটা টাকার বিনিময়ে 10 বছরের জন্য একটা কার্ড দেয়া হয়। এই কার্ডে ব্যবহারে প্রতিবার 10% করে ছাড় দেয়া হয়। হারিয়ে গেলে ইস্যু করা যায়। সবচেয়ে বড় সুবিধা হলো আপনাকে কখনো টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হবে না। তুহিন ভাই ফার্স্ট টিকিট নিয়ে কেমন লাগতো? হলুদ মাছ বাহিরে কিছুক্ষণ পর দাঁড়িয়ে আছে। একটা ট্রেন আসছে, দেখো উপরে তুলো।
এইমাত্র মেট্রো থামলো। আপনারা পুরো মেট্রো যাত্রীদের দেখতে পাচ্ছেন। ট্রেন আসছে। আমরা ট্রেন উঠবো। আমরা মেট্রো মেট্রো ট্রেনে যাচ্ছি আমরা লাবাং। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম উত্তরা সেন্টার। This train is bound উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। Doors will open on the left. Please mind the gap. বলো, আগে মেট্রো চড়ছো? কয়বার চড়ছো? একবার। কেমন লাগে তোমার চড়তে? ভালো। কিছু বলবে? সরকারকে কিছু বলবে? ধন্যবাদ দেবে? ধন্যবাদ দাও। ধন্যবাদ। সবাই ধন্যবাদ। পরের স্টেশনের নাম পল্লবী। This train is bound for Agargaon. Next station is Palluri.
it all day. যে এখন মানে তৃষ্ণার্ত হয়ে গেছে এনার্জি এবং করছে পরের স্টেশনের নাম কাজীপাড়া। This train is bound for Agargaon. Next station is কাজীপাড়া। আলহামদুলিল্লাহ আমরা তুহিনদাকে সফলভাবে মেট্রো রেল চালিয়ে আগারগাঁও পর্যন্ত পৌঁছায় গেছি। আর দুজন অতন্ত্র প্রহরী আমার সাথে ছিলেন এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে, বোনাস নিশ্চিত পাওয়া যায়। এই হচ্ছে আগারগাঁও। আমরা আগারগাঁও পৌঁছে বিসিএস কম্পিউটার সেন্টার থেকে আমার ছোট মেয়ের জন্য একটা ট্যাব কিনে আবার উত্তরার উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ ইন্ডিয়ান হ্যাঁ এখানে রাখেন। চক্কর কোন জায়গা সবাই এয়ারপোর্ট পুরান এয়ারপোর্ট হ্যাঁ পুরাতন এয়ারপোর্ট
শেওড়াপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। শেওড়াপাড়া। Doors will open on the left. Please mind the gap. তুহিন ভাইয়ের স্বাদ মিটেনি, তাই আবার তুহিন ভাইকে নিয়ে খাবার ভাই ইয়ে বলো, তুহিন ভাই বলো। তবে এটা সাক্ষাৎকার একটা চমকপ্রদ আয়োজন। স্বামী বারবারই চেষ্টা করছেন না আরো এনজয় করা যায়। স্বামীকে ধন্যবাদ, আমার সিকিউরিটি ফোর্স খুব ভালো কাজ করছে। হামিদকে পাঠাবো। আমরা মেট্রো করে আবার মিরপুর 10-এ চলে আসলাম। এটা ছিল আমাদের প্রথম মেট্রো ট্রেন চলার অভিজ্ঞতা। এই সব কিছুই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি আশা করছি আপনারা উপভোগ করেছেন। আমার 95 ব্লগের সবগুলো ভিডিও উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সারা বেলা। मन मस्त मगन मन